ভিউয়ার্স, এই পাখিটি রাত 12টার সময় আমার কাছে চলে আসে। তো আমি এই পাখিটিকে ধরে সার্চ করলাম, জানলাম বাংলাদেশের জাতীয় পাখি এটি, দোয়েল প্যাসেরিফর্ম, যেটিকে আমরা সকলেই জানি দোয়েল পাখি বলে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটি বার্তা আমার, যে আল্লাহর মখলুকাতকে আমাদেরকে দেখতে হবে। আমাদের কারণে এরকম অনেক অবলা পশু পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের জন্য যেন অন্য কোনো পশুর ক্ষতি না হয়, কারণ এরাও হচ্ছে আল্লাহর মখলুকাত, এদেরও অধিকার আছে এই পৃথিবীতে। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটা।